আসসালামু আলাইকুম, আমার নাম কাশেম। আমি কোনাবাড়ি গাজীপুর থেকে আসছি। আমি ভাইয়ের ভিডিও ইউটিউবে অনেক দেখছি, তো ভাইয়ের ভিডিও দেখে পিসিটা বিল করতে চলে আসছি। অন্যান্য জায়গা থেকে ভাইয়ের প্রাইস অনেক কম রাখে, যারা পিসি বিল করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আবার চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে। একটা ছোট্ট ভাইকে নিয়ে ভিডিওটা করছি। ওনার হচ্ছে কাশেম ভাই, উনি গাজীপুর কোনাবাড়ি থেকে আসছেন ওনার মাকে নিয়ে। আসলে প্রত্যেকটা মানুষের লাইফে কিছু গল্প থাকে, ওনার লাইফেও কিছু গল্প আছে। মার সঙ্গে অনেক কথা হচ্ছিল, অনেক কষ্ট করে আন্টি ছেলেকে এই টাকাটা জমিয়ে পিসিটা কিনে দিচ্ছে। উনিও জব করেন, একটা গার্মেন্টসে জব করেন, অল্প বেতন হয়তো পান, আর যেই স্যালারি পান সেটা দিয়ে হচ্ছে ওনার পক্ষে এই কম্পিউটারটা কেনা পসিবল ছিল না। মা হেল্প করেছে এই কম্পিউটারটা কেনার জন্য। জবের পাশাপাশি উনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, পাশাপাশি টুকটাক গেমিং করার জন্য এই পিসিটা নিচ্ছেন। আর বন্ধুরা, কাশেম ভাইয়ের জন্য আজকে আমরা এই পিসি রেডি করেছি 51,700 টাকা দিয়ে। ওনার কিছু পছন্দের কম্পোনেন্ট, আমার কিছু পছন্দের কম্পোনেন্ট মিলে সুন্দর একটা পিসি আজকে আমরা ওনাকে রেডি করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভালো একটা পিসি দিতে পেরেছি এবং খুব ভালো প্রাইসিং করে একটা পিসি রেডি করে দিতে পেরেছি। ভাইকে রিকোয়েস্ট করব যে এই মা কষ্ট করে এই পিসিটা ওনাকে রেডি করে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন, এই মায়ের কষ্টটা যেন সার্থক হয়, উনি যেন কাজ শিখে মাকে কিছু টাকা ইনকাম করে এই কষ্টটাকে সার্থক করে দিতে পারেন, আমি রিকোয়েস্ট রাখবো ওনার কাছে। বন্ধুরা, ভাইয়ের জন্য আমরা এই পিসিটা আজকে রেডি করেছি Ryzen 7 5700 এই প্রসেসরটা দিয়ে, সাথে অন্যান্য কী কী কোম্পানি রেখেছি 51,700 টাকার মধ্যে। চলুন দেখে আপনাদের সবার পছন্দের একটা প্রসেসর দিয়ে পুরো বিলটা আজকে আমরা সাজিয়েছি। AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। 8 কোর 16 20 MB ক্যাশ মেমোরি এবং রেডিয়নের গ্রাফিক্স সহ প্রসেসর রেডি করা আছে। অনেক পিসি বিল হচ্ছে এখন বাজারে, যেহেতু আগের তুলনায় এই প্রসেসরের দামটা অনেকটাই কমে গিয়েছে। 6-7 মাস বা 1 বছর আগে এই প্রসেসরের দামটা 30,000 টাকার আশেপাশে ছিল, বাট এখন ভাবতেই অনেক অবাক লাগে যে এই প্রসেসরের দামটা অলমোস্ট 17,000 টাকার আশেপাশে চলে আসছে। সো আপনারা যারা 5600G থেকে একটু বেশি বাজেট আছে তারা অনায়াসে Ryzen 7 5700G এই প্রসেসরটা পিসিবিলে রাখতে পারেন, ভালোটা পছন্দ হবে। আর পছন্দ মতো আমরা এই প্রসেসরটাতে পিসি রেডি করেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। আসলে আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম এই মাদারবোর্ডটা নেওয়ার জন্য, ওনার বাজেট একটু কম বাজেটের একটা মাদারবোর্ড উনি পছন্দ করেছিলেন, বাট আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম এই মাদারবোর্ডটা দিয়ে পিসিটা নেওয়ার জন্য, যেহেতু Ryzen 7 5700G এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে, পারফরমেন্স অনেক ভালো পাবে এবং প্রফেশনাল গেমিং বোর্ড হবে। এই জন্য আমি এই মাদারবোর্ডটা পছন্দ করেছি। এই পিসি বিল্ডে গিগাবাইট ব্র্যান্ডের গিগাবাইটের অরাসের B450 অরাস M এই মডেলের মাইকিউরের সাথে গেমিং মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে আমরা সাজিয়েছি। 4টা র্যাম স্লট, একটা M.2 স্লট, HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। এবং যারা ARGB একটা কেস নেন, ARGB কেস ফ্যান সহ একটা কেসিং নেন, আপনারা এই মাদারবোর্ডের সাথে ওই কেস ফ্যানের লাইটগুলোকে সিঙ্ক করে সফটওয়্যারের মধ্যে কন্ট্রোল করতে পারবেন। এই সুবিধাটা এই মাদারবোর্ডে আছে, আপনারা চাইলে এই মাদারবোর্ডে পিসিবিল করতে পারেন, এই সুবিধাটা পেয়ে যাবেন। তবে অবশ্যই ARGB ফ্যান সহ একটা কেসিং নিতে হবে, আর উনি ARGB কেস ফ্যান সহ আজকে একটা কেস নিয়েছেন। গিগাবাইটের B450 অরাস M এই মাদারবোর্ডটা পিসিবিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার 2টা র্যাম দিয়েছি। পার্সোনালি আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, যেহেতু প্রচুর পিসি বিল করি, কোনো কমপ্লেন নাই, দামটা অনেকটা কম, পারফরমেন্স অনেক ভালো। আর সব কিছু চিন্তা করে কিংস্টনের ফিউরিবিস্টের 8x2 16GB 32 মেগাহার্টজের 2টা গেমিং র্যাম দিয়ে আজকে এই পিসি রেডি করেছি। ল্যাপটপ রেডি থাকবে, ব্ল্যাক হিটসিং সহ এই র্যামগুলো রেডি করা আছে, পারফরমেন্স অনেক ভালো, দাম অনেক কম। কিংস্টনের ফিউরিবিস্টের 8x2 16GB 32 মেগাহার্টজের 2টা গেমিং র্যাম পিসিগুলো রেখেছি। র্যামের পাশাপাশি HP-র ES900 এই মডেলে 500GB একটা NVMe দিয়ে পুরো বিলটা আজকে আমরা সাজিয়েছি। খুব ভালো স্পিড পাবেন, গ্লোবাল ভার্সন এমনি হবে, আগের তুলনায় NVMe-র দামটা অনেকটাই কমে গিয়েছে। 370 থাকবে, যেহেতু পারফরমেন্স ভালো, কোনো কমপ্লেন নাই। HP-র ES900 500GB NVMe দিয়ে আজকে পুরো পিসিটা আমরা রেডি করেছি। বন্ধুরা, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। পার্সোনালি ওনার পছন্দের একটা কম্পিউটার কেস, আর ওনার পছন্দ মতো আমরা এই কম্পিউটার কেসটা দিয়ে পুরো বিলটা আজকে আমরা সাজিয়েছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসি পাওয়ারের আইস কিউব এই মডেলে মাইকিউরের সেটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। অনেকেই এই কম্পিউটার কেসটিকে ডুয়াল চেম্বার অথবা অ্যাকুরিয়াম কেস হিসেবে বলে থাকেন। এবং এই কম্পিউটার কেসটা 5টা ARGB ফ্যান সহ রেডি করা আছে, এবং সাথে ইনবিল পাওয়ার সাপ্লাই সহ, এবং রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। উনি এই পাওয়ার সাপ্লাইটি পছন্দ করেছিলেন এই পিসির জন্য, এই পাওয়ার সাপ্লাই দিয়ে উনি পিসিটা নিয়েছেন। যারা এই পাওয়ার সাপ্লাইটা পছন্দ করবেন না, আর একটু বাড়তি দাম অ্যাড করে আরও বেশি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নেবেন, আপনারা এই পাওয়ার সাপ্লাইটার প্রাইসটা মাইনাস করে এই কেসটা দিয়ে পিসি বিল করতে পারবেন। বাট আজকে আমরা এই পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেসটা দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। বন্ধুরা, কম্পিউটার কেসের পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, খুবই পছন্দ করছেন আপনারা এই মনিটরটা, যেহেতু দাম কম এবং 22 ইঞ্চি একটা ভালো মানের মনিটর হবে। MSI ব্র্যান্ডের MSI MP
223 এই মডেলের 22 ইঞ্চি একটা মোটর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 100 হার্জের একটা মোটর হবে, HDMI এবং BGA পোর্ট সহ এই মোটর রেডি করা আছে এবং 9 থেকে 9.5 টাকার মধ্যে যারা একটা ভালো মানের মোটর চান ব্র্যান্ডেড 370 সহ তাদের জন্য MSR এই মোটরটা আদর্শ একটা পছন্দ হবে। আর ওনার পছন্দ মতো আমরা এই মোটরটা দিয়ে পিসিটা রেডি করে ওনাকে দিয়েছি। মোটরের পাশাপাশি খুব সুন্দর একটা গেমিং কম্বো সেট দিয়েছি, কিবোর্ড মাউসের আইএমএসের AN300 এই মডেলের কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি। কম বাজেটের মধ্যে একটা ভালো মানের কিবোর্ড মাউসের সেট হবে, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, গাজীপুর কোনাবাড়ি থেকে কাশেম ভাই আসছে এই পিসিটা নেওয়ার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এখানে সরাসরি এসে পিসি নিতে প্রবলেম হয় বা যে কোনো ডিভাইস নিতে প্রবলেম হয়, কুরিয়ারের মাধ্যমে পিসি নিতে পারবেন বা যে কোনো ডিভাইস নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে একটা পিসি বিল করতে চান অথবা যে কোনো ডিভাইস নিতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, সুবাস্ত আর্কেড, আইসিডি ভবন, নীলফোর, ঢাকা। সাপ্তাহিক 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রণয়ের জন্য। বন্ধুরা, আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো আমাদের ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এই দুইটা চ্যানেলে ভিডিও থেকে, আপনাদের হেল্প হবে এই ভিডিওগুলো দেখে। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।